আমাদের মেরুন না তাহলে আমরা দাঁড়াতে পারতাম না। না। সেটাই। আচ্ছা, আর আমরা ওই ইঞ্জিনের নিচে ওটা বলতে ভুলে গেছি, ইঞ্জিনের নিচে এইখানে একটা থাকে মেশিনের মতো, যেটা বলি এটা হলো আমরা ক্র্যাঙ্কেজ বা অয়েল চেম্বার বলি। অর্থাৎ আপনি উপর থেকে যখন অয়েলটা ঢালবেন ওখানে জমা হবে। তখন ওখানে গিয়ে জমা হবে। আর এটা কি, যেটা এটা কিন্তু একটা কি ছাঁকনি মতো, এটার নাম হচ্ছে অয়েল স্টেনার। এটার নাম হচ্ছে অয়েল স্টেনার। আমরা যখন বিভিন্ন পাম্পের থেকে বিভিন্ন ধরনের জ্বালানি নিই, এক এক পাম্পের জ্বালানি এক এক রকমের, অনেক জ্বালানিতে ময়লা থাকে, ডিজেল পেট্রোল অক্টেনে ময়লা থাকে, তো সেজন্য এই অয়েল স্টেনারটা ব্যবহার করা হয়েছে যাতে ওই ডিজেল থেকে ময়লাটা ইঞ্জিনের ভিতরে না যায়। এটা কি চেঞ্জ করতে হয়? এটা পরিষ্কার করতে হয় মাঝে মাঝে। আচ্ছা, এই ট্রান্সমিশনটা কোথায় থাকে? ইঞ্জিনের ট্রান্সমিশনটা এই ইঞ্জিনের সাথে কোথায়, কোন পাশে লাগানো থাকে? এই পাশে? ট্রান্সমিশন, মানে যে আপনার গিয়ার বক্স ট্রান্সমিশন এগুলো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমি দেখাচ্ছি। আচ্ছা, এখন তাহলে পিস্টন আমরা দেখলাম, ইঞ্জিনের ভিতরে কয়েকটি যন্ত্র আছে, নাম আসবে করে, কি কি বলেন? পিস্টন, ক্র্যাঙ্কশ্যাফট, ওয়াল চেম্বার। ওয়াল চেম্বার না, পিস্টন, পিস্টন রিং, কানেক্টিং রড, তারপর কি লাইনার, এর ভিতরে থাকবে লাইনার, ক্যামশেফট, ক্র্যাঙ্কশেফট, বেয়ারিং আছে ভিতরে, চারটা পাঁচটা আইটেম বলে দিলেই হলো। আচ্ছা, এবার আমরা একটু ইঞ্জিনটা দেখি। পিস্টন কিন্তু কি করতেছে? এবং এই যে ভালভ সাইড দিয়ে দেখা যায় কিনা, ইঞ্জিন ক্যামশেফট যখন ঘুরতেছে তখন ভালভ কি করতেছে? আপ ডাউন ঘুরতেছে। কোন, অর্থাৎ ক্যামশেফটের কাজ হলো কোন সিলিন্ডারে কোন ভালভ কোন টাইমিং অনুযায়ী ওঠানামা করবে, সেটাই হলো ক্যামশেফটের কাজ। এই যে ইঞ্জিন ভালভ, এই যে এটা তো অ্যাকচুয়ালি ভিতরে দেখা যাচ্ছে না, ওই যে আমরা স্ক্রিনে যেটা দেখালাম ওই রকমই। এটা কি না, সেলফ স্টার্টার। এটা সেলফ স্টার্টার, আমরা বন্ধ করে দিলাম, অয়েল নাই। এটা বেশি কথাটা সিজার, কারণ হচ্ছে নিচে যে অয়েল চেম্বার না কিছু নাই, যার কারণে ঝামেলা হয়ে যাবে। আচ্ছা, আমরা একটু কথা বলি সেটা।